আসসালামু আলাইকুম ফ্রেন্ড, বন্ধুরা সবাই কেমন আছেন? আজ আমি দেখাবো আমার রেচার কবুতরগুলো। দেখেন, এটা হচ্ছে রেচার। ওয়াও, সো অনেক কিউট। এখানে এক জোড়া আছে রেচার, মাক্সি রেচার। ওদের আইস, চোখগুলো দেখতাম কত সুন্দর চোখ। আর এখানে আছে আমার গিরিবাস, দুটা বাচ্চা নিয়ে আছে। ওই যে বাচ্চা, আর আপনার এক ফ্যামিলি, ফুল ফ্যামিলি। আর এটা হচ্ছে আমার ইউকেন। হাই ইউকেন, कैसे हो? मेरा यूकेन, आए कहना मेरा कोयल। उसके बाद वाह, আর বন্ধুরা এখানে আছে আমার সুন্দর সুন্দর বাজিগার পাখি। এখানে একজোড়া দুটা বেবি আছে, আমি দেখাবো বেবিটা। এই যে বাচ্চা, ওয়াও, ওয়াও, সো কিউট, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আছে এটা আমার ইউলো ইউলো বাচ্চাগুলো। এইগুলো বাচ্চাগুলো কি অবস্থা, ওয়াও, সুন্দর বাচ্চা। আর এখানে আমার লাভ বার্ড, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিম দিয়েছে।